আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা টিভির সমস্যা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মার্সেল 39 ইঞ্চি একটা টিভি, এলইডি টিভি। তো এই টিভিতে ডিসপ্লেতে সমস্যা হয়েছে। তো আমি আপনাদের দেখাবো কিভাবে এই টিভির সমস্যা আমি সমাধান করি। তো আমরা ফার্স্টে দেখে নিই আমাদের এই টিভির ডিসপ্লেতে কি সমস্যা হয়েছে। তো দেখছেন টিভিটি অন হয়ে গেল। ভালো করে খেয়াল করুন, লেখাটি স্লো হয়ে যাচ্ছে, বেঁধে বেঁধে যাচ্ছে। হরিনারায়ণপুর বাজারে লালু ইলেকট্রনিক্সে শুধু আমরা ডিসপ্লে কাজ করে থাকি। এলইডি টিভি, যাবতীয় এলইডি টিভি, এলসিডি টিভি যত ডিসপ্লে আছে সকল ডিসপ্লে আমরা কাজ করে থাকি। আপনাদের টিভিতে যদি কোনো সময় যে কোনো সমস্যা হয় এলইডি টিভিতে, তাহলে সরাসরি আমাদের কাছে নিয়ে চলে আসুন। আশা করি আপনার খুব দ্রুত ও অল্প টাকায় সমস্যার সমাধান করে দিতে পারবো। আমরাই সব থেকে কম খরচে এলইডি টিভির কাজগুলো করে থাকি। তো আমরা এই টিভিটা ঠিক করব আর আপনাদের দেখাবো কিভাবে টিভিটি ঠিক করলাম। তো চলুন দেখা যাক, টিভিটা খুলে ফেলি ফটাফট। This night is cold in the kingdom. I can feel you fade away. From the kitchen to the bathroom sinking. Your steps keep me awake. Don't দেখতে পাচ্ছেন টিভিটি এখনো খোলা হয় নাই, ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। এখানে এখনো টিভির নাটের উপরে যে স্টিকারটি থাকে সেটি রয়েছে। তো এই টিভিটি আমি ফার্স্ট খুলতেছি। Could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me. If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down, down, let me down, let me down, down, let me down, down, let me down. If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. দেখতে পাচ্ছেন আমরা টিভিটি খুলে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা টিভিটি ওপেন করে ফেলেছি। তো এইটি হচ্ছে মার্সেলের টিভি, এইটা হচ্ছে টিভির মাদারবোর্ড, কম্বো মাদারবোর্ড। এইটা হচ্ছে টিভির ডিসপ্লে টিকন বোর্ড। মাদারবোর্ড থেকে এই টিকন বোর্ডে লাইন আসে এলভিডিএস কেবলের সাহায্যে। ও এইউ ওর প্যানেল ইউজ করা হয়েছে। প্যানেল নাম্বার হচ্ছে T3908 VN04.0XL। ডিসপ্লেটি দুই ভাগে বিভক্ত, দুই দিক দিয়ে লাইন ঢুকে ডিসপ্লের। তো আমরা এখন এই ডিসপ্লেটি ঠিক করব। Cold skin, drag my feet on the tile as I'm walking down the corridor. And I know we haven't talked in a while, so I'm looking for an open door. Don't cut me down, throw me out, leave me in a waste. I once was a man with dignity and grace. Now I'm slipping through the cracks of your cold embrace. বন্ধুরা দেখছেন আমাদের টিভিটি সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। তো আপনাদের টিভিতে যদি কোনো সমস্যা থাকে তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন লালু ইলেকট্রনিক্স, হরিনারায়ণপুর বাজার, জুলি সুপার মার্কেটের ভিতরে। ধন্যবাদ।